যখন আমার বাবার বাড়ির থেকে আমার মা বাবা বেড়াতে আসে, তখন আমার শাশুড়ি রান্নাঘরে গিয়ে আমাকে চুপি চুপি বলে দেয়, বৌমা মেলা কিছু খরচ করবা না, অল্প স্বল্প করে সব রান্না করবা, হিসাব করে রান্না করবা, মেলা খরচ করলে আসবে কোথা থেকে? বলতে বলতে আমার ননদের 14 গোষ্ঠী নিয়ে হাজির হয়েছে। এইবার দেখ কিপটিমি কারে বলে, একটা ডিম দিয়ে 14 জনের খাওয়াবো।